আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ড টিপস 24 চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে ডায়মন্ড ডাব পাখি নিয়ে। আসলে যারা পাখি পালেন তাদের অনেকের সাথে এই পাখিটা পরিচিত, কারণ এই পাখিটা খুবই ভালো। যেরকম বাজিকার পাখি হচ্ছে প্রচণ্ড ডাকাডাকি করে, আর যারা পাখি পালে তারা ডাকগুলো কি পছন্দ করে, কিন্তু অনেকে আছে যে বোরিং ফিল করে। দেন এই পাখিটা এরকম ডাকাডাকি করে না, এটা খুবই সভ্য শান্ত এবং চাইলে এটাকে আপনি আপনার বেডরুমেও পালতে পারেন। আর এইটা অনেক লাভজনক। যেমন ধরেন আপনার ডায়মন্ড ডাব পাখি বাচ্চা থেকে 6 মাস পরে হচ্ছে এরা অ্যাডাল্ট হয়, প্রাপ্তবয়স্ক হয়, ডিম পাড়ার উপযুক্ত হয়। আবার ব্যতিক্রম কোনোটা 8 মাস লেগে যায়, এর বেশি লাগে না। আপনার জোড়া যদি মেল ফিমেল কনফার্ম থাকে তাহলে 8 মাসের মধ্যেই ডিম দিয়ে দিবে। এবং এরা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটতে 13 থেকে 14 দিন সময় লাগে, এর বেশি সময় লাগে না। আর বাচ্চা হওয়ার পরে 21 দিন সময় লাগে বাচ্চা বড় হতে। 21-22 দিন পরে বাচ্চা নিজেই একাই খেতে পারে। আর এরা হচ্ছে আপনার 10 থেকে 12 বছর বেঁচে থাকে। আর আমার এই পাখি বাচ্চা দিয়েছে, 2টা বাচ্চা হয়েছিল। একটা বাচ্চা হচ্ছে আপনার খাঁচা উপর থেকে পড়ে গিয়ে মারা গেছে, আমি দেখতে পারিনি, লক্ষ্য করিনি। আর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, খাওয়ার জন্য চেষ্টা করছে। আর যখন বাচ্চা হবে তখন আপনারা নর্মালি সাধারণ খাবারটা দেওয়ার সঙ্গে সঙ্গে শাক দেওয়ার চেষ্টা করবেন প্রতিদিন, কারণ শাক খাইলে কলমি শাক দিলে হচ্ছে ওদের গ্রোথটা ভালো হয়, বাচ্চা পাখির গ্রোথ ভালো হয়। এ দেখেন। তাছাড়া আপনারা এই যে খাবারগুলো খাওয়ান সাধারণত কাউন, চীনা, তারপর হচ্ছে সূর্যমুখীর বীজ দিয়ে রাখি, কুসুম ফুল, এগুলো অবশ্য খায় না, মাঝে মাঝে 2-1টা খায়, কুসুম ফুলটা খায়। এই খাবারটা তো দিবেই নেই, সঙ্গে গ্রিড দিবেন। বাজারে যে গ্রিডটি কিনতে পাওয়া যায় ওটার যদি আপনারা ভালো মানেটা কেনার চেষ্টা করবেন। আর ভালো মানেটা না পারলে আপনারা দেখা যায় ডিমের খোসা আছে না, খোলসটা হচ্ছে আপনার রোদে শুকিয়ে গুঁড়ে করে ওটাও দিতে পারেন। আর সবসময় খাবার দিয়ে রাখবেন, আর খাবারটা হচ্ছে রোদে শুকিয়ে রাখবেন, শুকনা খাবারটা খাইতে দিবেন। আর এই পাখিগুলা যখন ডাকে খুবই ভালো লাগে, কারণ মিষ্টি একটা সুরে ডাকে, মনে হবে যে আপনি গ্রামের যে প্রকৃতির যে একটা পাখির ডাক, আপনি বাসার ভিতরে থাকলে এই জিনিসটা বাসার ভিতরে থেকে ফিল করবেন। তো আসলে যারা আর কি পাখি পালতে চান তারা এই পাখিটা নিতে পারেন, মানে এই পাখিটা তারা পালতে পারেন, কারণ এটা খুবই ভালো। আর আমার এই পাখি পেয়ারটাও অনেক ভালো একটা পাখি। দেখেন এই ছোটো বাচ্চা, এটা আরও 3-4 দিন আগে ডিম পেড়ে দিচ্ছে, বাচ্চা বড় হওয়ার আগে আবার ডিম পারছে। এরা হচ্ছে 2টা করে ডিম পারে, 2টা বাচ্চাই করে বেশিরভাগ টাইম। আপনার পাখি পেয়ার যদি ভালো থাকে তাহলে 2টা বাচ্চাই করবে। এই দেখেন এই যে ডিম দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে বাচ্চাটা বের করছি। এই যে এখনও ভালো করে ওরা শিখে নাই। এটা এর আগের বারে বাচ্চা তুলছি তখন 2টা বাচ্চা তুলছিল, এবারও 2টা বাচ্চাই হয়েছিল, কিন্তু একটা মারা গেছে, আর একটা বাচ্চা আছে। আমি 2 কালারের পাখিতে জোড়া দিচ্ছি, 1 কালারও জোড়া দিতে পারেন আপনারা, সমস্যা নেই। এ দেখেন এই যে বাচ্চাটা কত কিউট। আপনারা বাসার ভিতরে বেডরুমে গিয়ে বা আপনার বেলকনিতে পাখিটা পালতে পারেন, যারা আসলে পাখি পছন্দ করেন। তো এটা আমার একান্তভাবে আমার কাছে পাখিটা খুবই ভালো লাগে, মানে ব্যক্তিগতভাবে আমার অনেক পছন্দের একটা পাখি ডায়মন্ড ডাব। তো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আমরা এরপরে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।